উফ কি হচ্ছে রে, কি করো? हेलो दोस्तों, दिस इज मृदुल एंड यू आर वाचिंग mridul.bipasha चैनल। शो भाई आज का प्रैंक है भाई, फार्टिंग प्रैंक। और मेरा वाइफ अंदर सो रहा है बेड पे, बड़ी मस्त से सो रहा है और उसको हम आज जलाने वाला है। कैसे जलाऊंगा ये तो आप देखते रहे, फाइट करके जलाऊंगा। सो चलिए देखते हैं आगे, देखो क्या क्या होता है। आज बहुत जबरदस्त प्रैंक होने वाला है, तो आशा करता हूँ तुम लोग सब लोगों को अच्छा लगेगा। शो भाई वीडियो को जरूर पहले से शेष तक जरूर देखिए, स्किप ना करके। और भाई हमारा वीडियो को लाइक कर दीजिए एंड चैनल को सब्सक्राइब कीजिए और बगल पे जो बेल आइकन है उसको जरूर प्रेस कर दीजिए। चलो देखते हैं। No, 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 no. কি শান্তি। বাইরে যাও তো, পটি যাও, পটি করে আসো গা। যেতে মনে হচ্ছে গো, এত কেন হচ্ছে বুঝতে পারছি না। এত কেন চাপাচ্ছে? পটি যাও, পটি যাও, বন্ধুদের মাথা থাকা যাচ্ছে না। শান্তি করে একটু ঘুমা ভাবছি, তাও হবে না। সেটা লিখে গেছে। Bonk, bonk. পটি যাও। পটি যাও না গো, Bonk, bonk. তাড়াতাড়ি পটিতে যাও। কি আরাম। পেটের ভিতরে গ্যাস করে নিয়ে বসে আছে, বলছি পটি যেতে, তাও যাবে না। কি আরাম, কি আরাম। কি আরাম তো, পটিতে গিয়ে বসো না, এর থেকে বেশি আরাম পাবে। যাও পটি করো, যাও। জ্বালিও না প্লিজ, জ্বালিও না, যাও পটি করো। No, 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 no. উফ কি হচ্ছে রে, কি করো? কি হচ্ছে এগুলো? অজুপাতা মরে গেল হচ্ছে অজুগে। বাপরে কি শান্তি। প্লিজ দয়া করছে, আমার ঘুমটাকে তুমি নষ্ট করো না এইভাবে। তুমি যাও, আমি হাত জোর করছি তোমার কাছে। প্লিজ যাও, পটি করো, যাও। খুব গ্যাস হয়ে গেছে গো। তুমি, তোমাকে তো সেই জন্য তোমার গ্যাস হয়ে যে পেটের প্রবলেম আছে, তুমি যাও পটি করে আসো, ঘুরে আসি প্লিজ একবার। পটি করে আসো। ঘুরে আসি একবার। পেটের ভিতরে গ্যাস করে বসে আছে, এখানে ঘুমটা করে দিচ্ছে, বলছে পটি যেতে, তাও কথা গান দিচ্ছে না। পেটে প্রবলেম করছে না, পটিতে গিয়ে বসলেই তো হয়, আমার মুখের সামনে করছে। কি আশ্চর্য ব্যাপার। Bonk, bonk. A few moments later. No, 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 no.
কি হলো কি? ওঠো আগে, ওঠো আগে। কেন? তুমি আগে ওঠো, বাইরে যাও, শান্তি। বাইরে যাও, কি হলো কি? বাইরে যাও, কেন? বাইরে যাও। পটি করে আসছো? হ্যাঁ, বাথরুম করে আসলাম, তাও এত কেন হচ্ছে বুঝতে পারছি না তো। হচ্ছে তো। তুমি আজকে বাইরে, আজকে দিনটা বাইরে শোবো যাও। পেটের প্রবলেম ঠিক হবে, তারপর খাটে শুয়ে যাও। তুমি কেন এরকম করছো? তোমার ঘুমটাকে কেন ভাঙাচ্ছ ওরকম করে? পেটের প্রবলেম করতে যাও না, বাইরে কি সব নিজে ঘুমাবে না বলে আমাকে ঘুমাই দিবে না? আরে কি এমন খেয়েছো যে পেটের প্রবলেম হচ্ছে তোমার? মাংস খেলাম না আজকে। উফ, ছি ছি ছি, প্লিজ তুমি কি করছো এগুলো? তুমি কি ঘরে করে ফেলবে নাকি? টয়লেটে যাও। গেলাম গো, খুব গ্যাস হয়ে গেছে পেটে বুঝলে। ঠিক আছে, আর গ্যাস হয়েছে তো গ্যাসটাকে বের করো বলো। প্লিজ এক যাও কাজ না, করো। আমার ইসা রাগিও না, শোনো, যাও শোনো, তুমি। শোনো। কি? গ্যাসের যা দাম, এক কাজ করে একটা সিলিন্ডার ফাঁকা নিয়ে আসো, আমি গ্যাসটাকে ভরে দিই ওখানে। সেটা যদি হতো না, যার যার পেটে গ্যাস হতো সে সিলিন্ডারে ফুটতো, তাহলে ভালোই হতো। তুমি যাও প্লিজ, যাও, আমার কাছে এ জানি। পারা যায় বলো? এত গরম। তোমার পাল্লায় পরে কিন্তু এবার আমি নিজে শেষ হবো, আমি সত্যি পাচ্ছি না। এত মানে গরম, তার ঘুমাতে- দেখো এত গরমে তার উপর আবার মাংস ভাত দেবে, সহ্য হয় বলো? আমার ভাত খাওয়া বন্ধ তোমার। তোমার যখন সহ্য হয় আমার খাওয়া বন্ধ। এরকম ভাবে কেন এত চাপ হচ্ছে বুঝতে পারছি না তো। ঠিক আছে, তোমার বুঝতে হবে না, তুমি যাও। আর প্লিজ দয়া করে দিও না। কি গ্যাস করছে, তুমি যাও না। বাবা ছি, কি সেন্ট, দারুণ দারুণ। আমার বডি স্প্রেটা কই? আমার বডি স্প্রেটা কই? আরে কি করছো? কি করছো? No, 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 no. সেন্ট আসছে গো। বাপরে, একবারে এই তোমার পেটের প্রবলেমের জন্য গোটা ঘরটা দূষিত হয়ে গেছে, প্রচন্ড গন্ধ চলে আমাকে। কি সেন্ট আসছে এবার? তুমি তুমি এবার যাও, ওঠো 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 ওঠো, নিচে যাও, নিচে যাও, ওহ, যা নিচে যাও। তবে কি সেন্ট আওয়াজ এলো, মনে হলো ফোন তো। তারপরে কি সেন্ট আওয়াজ এলো বুঝতে তো পারলাম না। ঠিক আছে, যাও টয়লেটে যাও। আমি আর পাচ্ছি না, যাও টয়লেটে যাও। তুমি আমার ঘুমটাকে ভাঙিও না, দয়া করে বলছি, যাও টয়লেটে যাও। নিজে ঘুমাতে বলে আমাকে ঘুমাতে দিবে না নাকি? গ্যাস সকাল কি সকাল করবে আমার মানুষ? উঠতে হচ্ছে। Bonk, মানুষ bonk. গ্যাস হলে কি করবে বলো? তো গ্যাস হচ্ছে, আবার যাও চাপ না, বাইরে ধরছে, যাও দাঁড়াও না। দাঁড়াও দাঁড়াও, চাপ ধরছে আবার। না, বন্ধ হয়ে গেল, তুমি কি নামবে? বন্ধ হয়ে গেল। তুমি কি নামবে? উফ, তুমি তাড়াতাড়ি নামো, নেমে যাও, বারান্দায় সওগা। বারান্দায় গিয়ে সওগা, নইলে আমাকে ঘর থেকে বেরিয়ে যেতে হবে। আমাকে একটা সিলিন্ডার এনে দাও না গো। সিলিন্ডার তুমি না খুব নোংরা হয়ে গেছো, প্রচন্ড নোংরা হয়ে গেছো। তোমার মতো নোংরা আর কেউ নেই। Bonk, bonk. শোনো শোনো, এখানে বসো, বাবা না, এখানে আসো, এবার একে বসো। গরম লাগছে, তাতে ভাবছি যে ঘুমাবো, তাও আচ্ছা ঘুমাতে এখানে দিচ্ছ এবার না বসো তুমি। না, এখানে এবার বসো না। তাও যখন টয়লেটে দিতে তাও যাচ্ছ না, কি বলো তো তুমি? শোনো শোনো শোনো, এত পেটের প্রবলেম হয়ে, এত যখন পেটের প্রবলেম, তুমি মাংস ভাত খাবে না কাল থেকে। যদি চাপ, খাওয়া বন্ধ করো শোনো থেকে। শোনো, যদি চাপ ধরে তাহলে কি করবো বলো? চাপ ধরে যাও না, বাইরে যাও। তুমি বাইরে কি করো? উফ, থাকো, আমি পানি থাকতে পারবো না, এই অবস্থা আমি থাকতে পারবো না। এ, ছি, শোনো শোনো শোনো, আমি শুনবো না। আরে একবার শুনে তো যাও। শোনো শোনো, এখানে শোনো, এখানে শোনো। তুমি বাইরে যাবে দাদা? তুমি আগে এখানে শোনো তুমি না। বাইরে যাবে কি? আরে এখানে তাহলে শোনো। আমি ওখানে যাবো। তুমি এবার শোনো না, এখানে শোনো। এরকম প্রবলেম আমি থাকতে পারছি না, প্রচন্ড গন্ধ, আমার পারছি না থাকতে। আরে শুনবা তো। একটু ঘুমাবো না নাকি? আরে শুনে তো যাও। কি? আমরা তো বাঙালি, তো কি? বাঙালিদের গ্যাস হবেই, কমন ব্যাপার। তাই বললে এরকম বললে হয় বলো? শোনো, আমি এবার থাকতে পারছি না, ঘুমাতে পারছি না। আমি ঘুমাতে না পারলে আমার শরীর খারাপ করবে। কি বলো তো, তুমি আমাকে যখন বলছো টয়লেটে যেতে, তুমি টয়লেট যাচ্ছ না কেন? টয়লেট
হ্যাঁ আমি এরকম করবো, আমি ঘুমাতে পারছি না, এত পেটের প্রবলেম কিসের জন্য? কারণ আমি তো মাংস ভাত খাচ্ছি, তো আমার হচ্ছে না। আমি সত্যি আর নিতে পারছি না তোমাকে, তুমি যাবে কি? উফ, সত্যি কি সুন্দর গো। হাঁটো দিতে ইচ্ছা করছে। মারবো রে, তুমি মার খাবে কি? মারবো কেন? না তুমি যাবে কি? আরে মারছো কেন? এই বেরো, বেরো, বেরো। ভগবান, আমি এর দুঃখে কি করবো? এত নোংরা তো ছিল না, হঠাৎ করে দিয়ে এত নোংরা হলো, বাজে একবারে। নিজেও ঘুমাচ্ছে না, আমাকে ঘুমাতে দিচ্ছে না। এই আবার এসো। আবার চাপ ধরেছে। তুমি এখানে এসো বলো। চাপ ধরেছে। শোনো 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 আবার? শোনো শোনো শোনো। আমি কিচ্ছু শুনবো না, তুমি বারান্দায় যাবে। আচ্ছা শোনো শোনো। না শুনবো না, এই বেরো। আমি কিন্তু ঘর থেকে বেরোতে বলেছি। আচ্ছা ফোনটা নিয়ে যাই। ঠিক আছে, যাও ফোন নিয়ে বেরো। সকালবেলায় দেখাবে তোমার সঙ্গে, যাও। গুড নাইট। ওহ! আবার আবার কি এটা? তুমি রাত্রিতে এইসব নিয়ে আবার আবার ভিডিও শুরু করেছো? নিজে কোন আমার কোন লাইট কেন ভাঙাচ্ছ? তাহলে এইগুলো সব ফোন থেকে নামানো চলে না? ছি ছি ছি, আমিও বোকা। এখানে আসো, এখানে আসো। নিশ্চয়ই আমরা হ্যাঁ ক্যামেরাটা হাই করে দাও। কোথায় সেটা পর্দার পিছনে ভালো করে দেখো। ক্যামেরাটা হাই করে দাও। হাই করে দাও। আচ্ছা হাই। এটা খারাপ বলো করলে। সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন।